नमस्कार बंधुरा, वेलकम टू गुरुकुल स्टाडी सेंटर। माय डियर स्टूडेंट, आज के विषयटा तुम्हारे सामने तुले धरब से हलो अपकामिंग वेस्ट बेंगल पब्लिक सर्विस कमिशने जो जूनियर इंजिनियर एग्जाम आछे एग्जाम सिविल एवं इलेक्ट्रिकल मेकानिकल किछु जरूरी टिप्स एवं तार संक्रांत काट ऑफ एवं ये राज्य सरकार जूनियर इंजिनियर जो सेरा चाकरी तुम क्यों पा से संक्रांत आजकल वीडियो तार मध्य आरेकटा गुरुत्वपूर्ण विषय जो अपकामिंग जो रेलर एग्जाम आसछे अर्थात आरआरबीर जो एएलपी असिस्टेंट लोको पायलट जूनियर इंजिनियर एवं टेक्निशियन क्यों पीएससी साथे रिलेटेड से विषयटा नहीं आज के टोटाल वीडियो। तो माय डियर स्टूडेंट, आज के प्रथम जेटा उल्लेख करब जे जारा पब्लिक सर्विस कमिशनर जूनियर इंजिनियर परीक्षा के टार्गेट करेछो एवं तारा अनेके आमाके बोलछो जे सर किछुदिनेर मध्ये तो आरआरबी बेरिये जाबे तो आमरा कि करब आमरा दिशे हारा अवस्थाय। तो आमी बोलबो तोमरा एखन किन्तु नन टेक्निकल टेक्निकल जेटा आमादेर हय आमादेर दुटो फेजेई क्लास हय एकटा टेक्निकल फेज आछे आर एकटा नन टेक फेज आछे। नन टेक फेजेर जेटा आमरा पढ़ाई सेखाने होच्छे मैथ जिके जिआई एवं तार साथे फिजिक्स माने जेनारेल साइंस एटा आमादेर परपर आलादा आलादा सर चार जन सर एई चारटे क्लास नेन आर टेक्निकल सर आमादेर एकगुच्छ प्राय 17-18 जन सर आछेन सेटा सब डिपार्टमेंट मिलिए 17-18 जन पुरो नन टेक्निकल स्टाफ आछेन। तई सब निये आमादेर एकाधिक आलादा आलादा विषयेर जारा स्पेशलाइज टीचार तादेर दिए किन्तु एई क्लासगुलो हय। तो आमी सरासरि जेटा चले जाब जे रेलेर जे एग्जामटा अर्थात एएलपी एवं टेक्निशियनर आमादेर ब्याच किन्तु सेटा सम्पूर्ण आलादा सेखाने किन्तु आमरा जेटा चेष्टा करछि तादेर टेक्निकल क्लास आमरा जेटा नतून ब्याच ओपेन करेछि टेक्निकल क्लास सेखाने किन्तु एखन थाकबे ना। एखन एक थेके दो मास आमादेर काछे तारा शुधु नन टेक्निकालेर आमरा केनो एटा बारबार जोर दिच्छि माय डियर स्टूडेंट, तोमरा जदि पुरोनो जारा पेयेछे दादारा एबं आमादेर एखान थेके जे शत शत छेले रेले चाकरी पेयेछे सेटा किन्तु एकटु लक्ष्य करबे तादेरके जिज्ञेस करबे जे सीबीटी ओवान आर सीबीटी टू तोमरा सबाई जानो सीबीटी ओवान सीबीटी टू सीबीटी ओवानेओ तोमाके नन टेक्निकालेर एक्साम दिते हबे सीबीटी टू एर पार्ट ए नन टेक्निकल पार्ट बी टेक्निकल अर्थात पार्ट बी टेक्निकल किन्तु खूब सामान्य तोमाके टोटाल चाकरीटा पेते गेले नन टेक्निकल करते हबे। ताई आमरा नन टेक्निकल टीचार एकाधिक स्यार आछेन प्राय नन टेक्निकाले तोमार एखाने प्राय 19 जनेर मतो आमादेर स्यार आछेन जारा मैथेर स्यार जिके स्यार जिआई स्यार जेनारेल साइंसेर स्यार तारा किन्तु आलादा आलादा सम्पूर्ण क्लास दिच्छेन ठीक आछे। सेइभावे आमरा किन्तु गुरुकुल सेइभावे तोमादेर पढ़ाच्छि। आमरा बोलबो जेटा आमार मूल बक्तव्य जारा ई कोश्चेनटा करछो तादेर जन्य मेन भिडियो तुम्हारा एन टेक्निकल जेहेतु पीएससी बैरिए इलेक्ट्रिकल मेकानिकल बोलबो तारा किन्तु पीएससीर जो टेक्निकल जायगाटा एकटू भालो करे पढ़े नाओ ताहले कि हबे तोमादेर नन टेक्निकल सेक्शनटा एखन शुधु जस्ट टाचे रेखे जाओ दिने जदि एक थेके दो घंटा राखो सेक्षेत्रेई अनेकटा हये जाबे आर क्लासटाके फलो करे जाओ ताहलेई किन्तु आपकामिंग रेलेर जन्य तोमार पक्षे सबथेके बेटार हबे। তাহলে নালে তুমি কি এখন থেকে যদি তুমি ডিপ্লোমা বিটেক করেছো মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল স্টুডেন্ট অথচ তুমি কিন্তু পিএসসি এর পরীক্ষা বসছো না তুমি কিন্তু সাইকোলজিক্যাল দিক থেকে অনেকটা তুমি পিছিয়ে পড়বে। তাই এই ভুলগুলো করবে না, টেকনিক্যাল এক্সামটা তুমি দাও সেখানে তোমার যা পারফরম্যান্সই হোক অন্তত টেকনিক্যালটা তোমার কিন্তু ভালো জায়গায় চলে আসবে। এই পারফরম্যান্সের উপর ডিপেন্ড করে তুমি কিন্তু নন টেকনিক্যালটাও একটু বেটার করো। মাই ডিয়ার স্টুডেন্ট, আমরা কিন্তু একটা ঠিক করেছি যে আর হয়তো এক মাসের মধ্যে যেসব স্টুডেন্ট 30-এর কম পাচ্ছে বা 40-এর কম পাচ্ছে তাদের জন্য কিন্তু আমরা সরাসরি এলপি এবং টেকনিশিয়ানের ক্ষেত্রেই মুভ করাবো এবং জুনিয়র ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে। তো এই হচ্ছিল আমার রেলের বিষয়, কেন তাদেরকে বললাম যে যারা কম যারা এই সবে প্রিপারেশন নিচ্ছ টেকনিক্যালের তারা কিন্তু অনলি রেলটাকে কিন্তু ট্রাই করো তোমরা কিন্তু আগাও। হ্যাঁ, বেরোবে আজ না হলে কাল, কাল না হলে পরশু কিন্তু রেল বেরোবে ঠিক আছে। এবার আমি যেটা আসবো, তো WBPSC জুনিয়র ইঞ্জিনিয়ারের সিভিল সেকশনের কিন্তু সবথেকে একটা বেটার সুযোগ। মাই ডিয়ার স্টুডেন্ট, যদি তোমরা দেখো যে যদি প্রিভিয়াস কাট অফ দেখো মাত্র 200-র মধ্যে যদি কেউ 84 পায় জেনারেল তাহলেও কিন্তু সে রিটেন পাস করেছে। তাই সেই কাট অফ যে বিশাল রকমের বেড়ে যাবে তা কিন্তু নয়, সেখানে 50-55% যদি তুমি মার্কস পাও তাহলে কিন্তু তুমি রিটেন কোয়ালিফাই করবে। আর যেহেতু ইন্টারভিউ এবারে তোমার কোয়ালিফাইং মার্কস তুলে দেওয়া হয়েছে সেখানে কিন্তু অনেকটাই বেনিফিট আছে। তাই সিভিল স্টুডেন্টদের বলবো
এইভাবে কিন্তু সুন্দরভাবে তোমরা প্রিপারেশনটা নাও। আমরা সিভিল স্টুডেন্টদের এই যে স্টাডি মেটেরিয়াল, এইভাবে স্টাডি মেটেরিয়াল পুরো সাজিয়ে দিয়েছি, এই স্টাডি মেটেরিয়ালগুলো পুরো এইভাবে সাজিয়ে দিয়েছি, যে স্টাডি মেটেরিয়াল আমি দিয়েছি পরপর কিন্তু এই স্টাডি মেটেরিয়াল, সেখানে এক্সাম, আমাদের দক্ষ যেসব পিএসসিতে চাকরি করেন, বিডব্লিউতে চাকরি করেন, সেসব স্যারেরা এখানে পিএসসি যারা পড়ান সিভিল সেকশানে তারাই আছেন, সেখানে তারা পুরো সিলেবাসটাকে দ্রুত শেষ করে দিয়ে এবং সেখান থেকে 100 নম্বরের মক টেস্ট আমরা সেটা কন্টিনিউ রেখেছি। তো সিভিলের ক্লাস এইভাবে আমরা করাচ্ছি। এবার আমি বলবো যে ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল, দেখো ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল স্টুডেন্টদের বলবো, যেহেতু তোমাদের সিভিলের থেকে সিটের সংখ্যাটা অনেকটাই কম থাকে, তাই তোমাদের কিন্তু প্রিপারেশনটা অনেকটাই বেশি হবে। তোমাদের কনসেপচুয়াল একদম ভালো করে প্রিপারেশনটা নিতে হবে এবং সেখানে আমি মনে করি এখানে হেয়ার ইজ নো শর্টকাট মেথড, এখানে শর্টকাট মেথড সেরকম হয় না। যারা তৈরি হয়ে আছো তাদের জন্য আমাদের অ্যাডভান্স ব্যাচ আছেই অলরেডি, তোমরা সেখানে দ্রুত এক্সাম দিয়ে নিজের পজিশান যাচাই করতে পারো। আর যারা ভাবছো যে না পরীক্ষাটা দেবো আবার মরিয়া হয়ে লড়বো, তাদের জন্যও কিন্তু আমাদের এই যে ক্র্যাশ কোর্সের মতো সিস্টেমটা আমরা কিন্তু করেছি। তাই এই সেরা চাকরি রাজ্য সরকারের পেতে গেলে নিজেকে কিন্তু নিংড়ে দিতে হবে। মাই ডিয়ার স্টুডেন্ট, আমরা তো আছি বিভিন্ন জায়গায়, স্যারেরা যারা যারাই পড়াচ্ছেন, সমস্ত স্যার ওয়েস্টবেঙ্গলে যারা টেকনিক্যাল পড়াচ্ছেন, আমি সবার কথাই বলবো, আমাদের গুরুকুলের কথাও বলছি, যে আমাদের আমাদের উদ্দেশ্যই হচ্ছে তোমরা যাতে এই ভালো রেজাল্টটাও তৈরি করতে পারো। তার জন্য 10 থেকে 12 ঘন্টা তোমাদের প্রিপারেশান নিতে হবে এবং বাড়িতে পড়তে হবে। তার সাথে সাথে আমাদের যে স্টাডি মেটেরিয়াল আছে, আমাদের যে অবজেক্টিভ মেটেরিয়াল, আমাদের যে ডেসক্রিপটিভ মেটেরিয়াল, আমাদের যে ওরিয়েন্টেড কোশ্চেন ওরিয়েন্টেড মেটেরিয়াল, এবং অবশ্যই যে অ্যাডেন্ডামে বলেছিল যে দ্য সাবজেক্ট তোমার সিলেবাস ইজ ইন্ডিকেটিভ অনলি, তার মানে কি বলছে, ডিপ্লোমা ডিগ্রির যে সিলেবাসটা নতুন অ্যাড হয়েছে সেই সিলেবাসও আমরা কিছু কোশ্চেন আমরা সাজিয়ে দিয়েছি। তো এই ফুল প্যাকেজ নিয়ে আমরা কিন্তু গুরুকুল স্টাডি সেন্টার তোমাদের কাছে কিন্তু উপস্থাপনা করেছি সব কিছু। তো আমি বলবো সাবজেক্টের আমি যে বিষয়গুলো তোমাদের উল্লেখ করলাম সেগুলো পড়ো, আর অবশ্যই যে সিভিল সেকশানে যারা আমাকে আরও একবার কোশ্চেন করেছিল, আমি বারবার বলছি তোমাদের এই 6টা সাবজেক্ট জোর দাও, সম, আরসিসি ডিজাইন, সয়েল, বিএমসি, আর হচ্ছে এনভায়রনমেন্ট আর সার্ভে। তো এই ছটা সাবজেক্ট কিন্তু আমরা ফুল একদম, আর হাইওয়েটাও এর সাথে কিন্তু রেখো, ঠিক আছে, হাইওয়েটাও এর সাথে রেখো। এই 6টা 7টা সাবজেক্ট আমরা প্রথমে ডেসক্রিপটিভ আকারে, তারপর অবজেক্টিভ, এবং তারপর থেকে মক টেস্ট, এইভাবে ফুল প্যাকেজে যতদিন টাইম পাবো আমরা কিন্তু ওভারঅল ধরে ধরে এগুলো কিন্তু পড়াবো। তাই তোমরা যারা সিভিলের বলবো, তারা একটুও টাইম নষ্ট না করে একদম ঝাঁপিয়ে পড়ো। হ্যাঁ জানি বিভিন্ন সমস্যা সবারই আছে, তোমারও আছে, সবার আছে, তো সেই সমস্যার মধ্য থেকে আমাদের খুঁজে নিতে হবে যে আসল জায়গাটা, কারণ এই এই পিএসসি আবার কবে বেরোবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। 8 সালের পর 16 সাল, 16 সালের পর 18 একবার হয়েছে, তাই নিয়ে এই নয় যে 23-এর পর 22-এর পর আবার 24-এ হবে। তাই মাই ডিয়ার স্টুডেন্ট, এটাকেই তুমি ভেবে নাও যে পিএসসির লাস্ট এক্সাম আমি পেয়েছি, আর কোনোদিন হয়তো এক্সাম পাবো না, সেইভাবে প্রিপারেশান নাও। তো মাই ডিয়ার স্টুডেন্ট, সবার বেস্ট অফ লাক। আর অবশ্যই আমি বলবো যে 2018 এবং 2016 যে আউট অফ 200-এর মধ্যে যে 67 এবং 82 বোধহয় টোটাল মার্ক্সের মধ্যে এসেছিলো জেনারেল সেকশানের ক্যাটাগরি, তারা খুবই কম আছো। আর যারা ক্যাটাগরিতে আছো তাদের আমি বলবো একটু প্ল্যানিং করে পড়ো, একটু প্ল্যানিং করে পড়ো। সায়েন্টিফিক সব সাবজেক্ট হাবি হাবি পড়ার দরকার নেই, যেটা পড়লে তোমার নম্বরটা ঠিক থাকবে। আর নেগেটিভে বেশি করে জোর দাও, নেগেটিভে জোর দাও মানে নেগেটিভটা যাতে না হয় সেটাই মাথায় রাখো, ঠিক আছে মাই ডিয়ার স্টুডেন্ট। আজকে এই পর্যন্তই, বাকি কথা তো আমার ইউটিউবে বলা আছে, বারবার বহু ভিডিও আমি দিয়েছি এই বিষয়ে, আমাদের সুনামধন্য স্যারেরাও দিয়েছেন, আর অনেকে তোমরা বলেছো স্যার আর স্যাররা কবে আসবেন, তো আমি আবার বলছি স্যারেরা আসার কথা আছে কিন্তু ব্যাচের এত চাপ, সেই টাইম নেই, শুধু ক্লাস করিয়ে দিলেই তো হলো না, 4:30-4:30 ছুটি দিলাম, তারপর আরও দেখা যায় 1-1.5 ঘন্টা বিভিন্ন ছেলের বিভিন্ন কোয়ারি করতে করতে প্রায় 6:30-7 বেজে যাচ্ছে, তারপর আর নতুন করে ভিডিও দেওয়ার কোনো স্যারের সময় হচ্ছে না, সবাই বাড়ি যাওয়ার জন্য একটা মানে ক্লাস শেষ হচ্ছে, প্রত্যেকটা ছেলের ইন্ডিভিজুয়াল প্রবলেমগুলো সেখানে আমাদের সলিউশন করতে করতে আরও 2-3 ঘন্টা লেগে যাচ্ছে, সেখানে 8-9-10 বেজে যাচ্ছে রাত। তো মাই ডিয়ার স্টুডেন্ট, তোমাদের স্বার্থেই আমরা চেষ্টা করছি যাতে
আরও একটু ভালো করে আরও কিছু জন পরিবারের মুখে আরও তোমার মুখে যাতে আমরা হাসি ফোটাতে পারি, এরকম শয়ে শয়ে ছেলে যারা আমাদের ফোন করে খুব ভালো লাগে সেগুলো শুনতে। তো এই জন্যই আমরা চেষ্টা করছি, আর যেভাবে বলছি সেভাবে পড়ো, একটু হলেও তুমি কিন্তু অন্যদের থেকে এগিয়ে থাকবে। আর অবশ্যই মক টেস্ট ভালো করে জোর দাও, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। আপকামিং রেলের জন্য আমাদের যে ব্যাচ হয়েছে, যদি তোমরা কোনো রকম কোয়ারি জানতে চাও অবশ্যই 9874074233 নম্বরে তোমরা কিন্তু ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, কোনো অসুবিধে নেই, ঠিক আছে? তো ভালো করে পড়ো, ভালো করে প্রিপারেশান নাও, একটু টাইম এবারে কিন্তু নষ্ট করলে চলবে না। চলো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।